হাঁচি দিলে বা কাশলে ইউরিন লিকেজ হয়, ঘন ঘন প্রস্রাব লাগে, টেস্ট করাচ্ছেন কিন্তু ডায়াবেটিস নেই, এটার জন্য কি করবেন? টেস্টের পর টেস্ট করাবেন, ওষুধ খাবেন নাকি সার্জারি করাবেন? হাঁচি কাশি বা ভারী কিছু তুলতে যেয়ে ইউরিন লিকেজ হয়ে যাওয়ার অন্যতম প্রধান কারণ পেলভিক ফ্লোর মাসেলস উইক হয়ে যাওয়া। যোগাতে অনেক আসন আছে যা আপনার পেলভিক ফ্লোর মাসেলসকে স্বাভাবিক অবস্থায় ফেরানোই নয়, আগের চেয়ে অনেক বেশি স্ট্রং করে। পেলভিক ফ্লোর মাসেলস উইক হয়ে গেলে আরও যেসব সমস্যা দেখা দেয়, অর্গাজম ইন্টেন্সিটির হ্রাস পায়, ইরেকটাইল ডিসফাংশন, মেটিংয়ের সময় যে স্যাটিসফ্যাকশন সেটা কমে যায়। থ্যাংক ইউ সো মাচ। মাইসেলফ বাপ্পা শান্তনু ফ্রম এভারগ্রিন যোগা বাংলাদেশ, সাইনিং অফ।